অলওয়েজ আমার রিলেশনশিপ স্ট্যাটাস একটাই, আই এম সিঙ্গেল। কি বলছস? সব মিশে কথা। হ্যাঁ, সব মিশে কথা। দাঁতে ব্যথা ছিল, ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার দাঁতই ফালাই দিছে। এখন আজকে আবার কানে ব্যথা করতেছে, ভাবতেছি ডাক্তারের কাছে যামু নাকি যামু না। এই আস্তে, তুমি তোমার এলাকায় পায়া 2-4টা পোলা পাইন মাইরা নিজেরে কি মনে করো? অনেক বড় গুন্ডা? হোক বেটা, সত্যি তো এইটাই, তুই তোর এলাকার কুত্তা। না মানে আমি নাকি বেশি বুঝি, তা বুঝবো না? আমার তো ব্রেন ভালো। কিরে, কি হয়েছে তোর? আরে আর কইস না, চুরি হইয়া গেছে। আরে তুই চিন্তা করিস না, তোর যে টাকা চুরি হয়েছে সামনে এমন আরো অনেক টাকা হইব। আরে টাকা চুরি হয় নাই, সাদ একটা জাইঙ্গা শুকাইতে দিছিলাম, ওই জাইঙ্গাটা চুরি হয়ে গেছে। জবন জ্বালা মিঠা। কি করে? কি করে? No, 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 no. Likee. এই তাড়াতাড়ি পালো, আমার বর এসে গেছে। তাড়াতাড়ি পালো, আমার বর এসে গেছে। 1 মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন? আচ্ছা, তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা? কি করে? অনেক অনেক টেনশনে আছি রে। কিসের টেনশন তোমার? জীবনটা নাকি 2 দিনের, আর আমি এমবি কিনে ফেলছি 7 দিনের। কি করে?